নমস্কার, রম্য গল্পমালায় সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আপনাদের সাথে আমি রম্য মাইতি। আজ পরিবেশন করতে চলেছি প্রখ্যাত শিশু সাহিত্যিক ও কবি সুকুমার রায়ের লেখা কবিতা ছায়াবাজি। অঙ্কনে স্বয়ং কবি সুকুমার রায়, কবিতা পাঠে আমি রম্য মাইতি। পরিবেশন করছি আজকের কবিতা ছায়াবাজি। আজগুবি নয় সত্যিকারের কথা, ছায়ার সাথে কুস্তি করে গাত্রে হলো ব্যথা। ছায়া ধরার ব্যবসা করি তাও জানো না বুঝি, রোদের ছায়া চাঁদের ছায়া হরেক রকম পুঁজি। শিশির ভেজা সদ্য ছায়া সকালবেলায় তাজা, গ্রীষ্মকালে শুকনো ছায়া ভীষণ রোদে ভাজা। চিলগুলো যায় দুপুরবেলায় আকাশ পথে ঘুরে, ফাঁদ ফেলে তার ছায়ার উপর খাঁচায় রাখি পুরে। কাকের ছায়া বগের ছায়া দেখছি কত ঘেঁটে, হালকা মেঘের পানসে ছায়া তাও দেখেছি চেটে। কেউ জানে না এসব কথা, কেউ বোঝে না কিছু, কেউ ঘোরে না আমার মতো ছায়ার পিছু পিছু। তোমরা ভাবো গাছের ছায়া অমনি লুটায় ভুঁয়ে, অমনি শুধু ঘুমায় বুঝি শান্ত মতন শুয়ে। আসল ব্যাপার জানবে যদি আমার কথা শোনো, বলছি যা তা সত্যি কথা, সন্দেহ নাই কোনো। কেউ যবে তার রয়না কাছে দেখতে নাহি পায়, গাছের ছায়া ছটপটিয়ে এদিক ওদিক চায়। সেই সময়ে গুড়গুড়িয়ে পিছন হতে এসে ধামায় চেপে ধপাস করে ধরবে তারে ঠেসে। পাতলা ছায়া ফোকলা ছায়া ছায়া গভীর কালো, গাছের চেয়ে গাছের ছায়া সব রকমেই ভালো। গাছগাছালি শেকড় বাকল মিথ্যে সবাই গেলে, বাপরে বলে পালায় ব্যামো ছায়ার ওষুধ খেলে। নিমের ছায়া ঝিঙের ছায়া তিক্ত ছায়ার পাক, যেই খাবে ভাই অঘোর ঘুমে ডাকবে তাহার নাক। চাঁদের আলোয় পেঁপের ছায়া ধরতে যদি পারো, শুকলে পরে সর্দি কাশি থাকবে না আর কারো। আমড়া গাছের নোংরা ছায়া কামড়ে যদি খায়, ল্যাংড়া লোকের ঠ্যাং গজাবে সন্দেহ নাই তাই। আষাঢ় মাসের বাদলা দিনে বাঁচতে যদি চাও, তেঁতুল তলার তপ্ত ছায়া হপ্তা তিনেক খাও। মৌয়া গাছের মিষ্টি ছায়া ব্লটিং দিয়ে শুষে, ধুয়ে মুছে সাবধানেতে রাখছি ঘরে পুষে। পাক্কা নতুন টাটকা ওষুধ এক্কেবারে দিশি, দাম করেছি সস্তা বড় 14 আনা শিশি। কেমন লাগলো আজকের এই কবিতা? কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। কবিতাটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীকালে আরও নানান কবিদের লেখা কবিতা শুনতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।